ইয়েতি এয়ারওয়েজের একটি বিমান নেপালে বিধ্বস্ত হয়েছে পোখারায়, এবং এটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। 75-80 জনের মতো প্যাসেঞ্জার ছিল ইয়েতি এয়ারওয়েজের ওই বিমানটিতে। এটি ডোমেস্টিক ফ্লাইট ছিল নেপালের, এবং আসলে আমি বিমান ভীতি আছে আমার, এবং আমি দুঃখিত এবং হতভম্ব, কারণ কখনোই বিমান চলাচল করার সময় কর্তৃপক্ষ যাত্রীদের বলেন না, যদি তারা জানেনও একটি বিমান দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, তারা শুধুমাত্র যাত্রীদের বলেন যে আমরা এখন একটি জরুরি অবতরণ করতে যাচ্ছি। তবে বিমান দুর্ঘটনায় মৃত্যু অপেক্ষাকৃত ব্যথাহীন এবং দ্রুত।